আমরা একটা ছোট্ট সান্ধ্যকালীন অনুষ্ঠানের আয়োজন করেছি। আমার মেয়ে বহুরূপী সিনেমা দেখে খুব আনন্দিত এবং উদ্বুদ্ধ হয়েছে, আর আমি ওর নাচ ভীষণ ভালোবাসি। হ্যাঁ, ওই কারণে ওকে বলেছি তুই আমাকে একটা নাচ দেখা। হ্যাঁ, আর ওর বাবা তো ভীষণ ভালো আবৃত্তি করে, সেই প্রিয়তমা সুর তার কণ্ঠে আমি শুনতে চাই। এগুলো আমার ভীষণ প্রিয়, আপনারাও শুনবেন, ভালো লাগবে, অবশ্যই আপনাদেরও খুব ভালো লাগবে। সবারে করিয়াও হান আনি, সবারে করিয়াও হান আনি, সবারে করিয়াও হান। এসো উৎসুকচিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারই করিয়াও হান আন, সবারই করিয়াও হান। আচ্ছা, আমার মেয়ে বহুরূপী সিনেমার বহুল প্রশংসিত যে গান শিমুল পলাশ, সেই গানে আজকে তার ছোট্ট উপস্থাপনা। আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলো, কালে বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজি নাকি নলো দিয়া। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকি নলো দিয়া গো, নাকি নলো দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকি নলো দিয়া গো, নাকি নলো দিয়া। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকি নলো দিয়া গো, নাকি নলো দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকি নলো দিয়া গো, নাকি নলো দিয়া। শেষে গো উকি দেবে শেষে, কি আনন্দ লাগছে দেখো। বসন্তের ওই দেশে গো, বসন্তর ওই দেশে। কোকিল পাখি সুরে সুরে, কোকিল পাখি সুরে সুরে, গাইবে মধুর গান গো, গাইবে মধুর গান গো। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ, শিমুল পলাশ, শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল গাছে ফুল ফুটেছে ফাগুন এলো তাই গো, ফাগুন এলো তাই। মধুর সুরে কোকিল ছানা গান শুনিতে পাই গো, গান শুনিতে পাই। মাঘ গেল শীতে শীতে, মাঘ গেল শীতে শীতে, ফাগুন দেবে সুখ গো, ফাগুন দেবে সুখ গো। শিমুল পলাশ সাজবে আজি
শিমুল পলাশ সাজবে আজি নাকে ননদ দিয়া গো নাকে ননদ দিয়া নদী বলে ফুলের কাছে ভ্রমর এসে নৃত্য করবে খেলা গো নৃত্য করবে খেলা কাপড়ে মেয়ের ফুলের গন্ধে কেটে যাবে বেলা গো কেটে যাবে বেলা হৃদয় আমার কাঁদবে আর মন করে আনছান গো মন করে আনছান গো শিমুল পলাশ সাজবে আজি নাকে ননদ দিয়া গো নাকে ননদ দিয়া শিমুল পলাশ শিমুল পলাশ শিমুল পলাশ সাজবে আজি নাকে ননদ দিয়া গো নাকে ননদ দিয়া শিমুল পলাশ শিমুল পলাশ শিমুল পলাশ সাজবে আজি নাকে ননদ দিয়া গো নাকে ননদ দিয়া শিমুল পলাশ সাজবে আজি শিমুল পলাশ নাকে ননদ দিয়া কবি সুকান্ত ভট্টাচার্যের প্রিয়তম আশু। সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে সে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে সিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও। আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কী করে এড়াবো তাকে, কী করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক। যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া। প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক। রাত্রে চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই। তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায়। তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে, ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায়, মারি আর মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে। জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না, তাও তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্ভর আশায়। ঘরে ফেরার সময় এসে গেছে, জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই, মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে। জানি সম্বর্ধনা রটবে না লোক মুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার। তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়। যুদ্ধ চায় না আর, যুদ্ধ তো থেমে গেছে, পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায়। আর সামনে নয়, এবারে পেছন ফেরার পালা। পরের জন্যে যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে। প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি, উত্তর তার তিউনিসিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিওয়ালা, সে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে,
অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার। নমস্কার। সাধু। আচ্ছা, আমি ওদের অনুরোধ আর ফেলতে পারলাম না। আমি নজরুল ইসলামের কুলি মজুর কবিতাটা আবৃত্তি করে শোনাচ্ছি। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপড়াও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেল পথে চলে বাষ্প সকট, দেশছে গেল কলে। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতিটা আছে লিখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ সকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবলে গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড়ে কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতলার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনীর তরুণীর হাল রবে তাহাদেরই বসে। তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি, সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের বেদনার্ত পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। আজকের উপস্থাপনা এখানেই শেষ করলাম। নমস্কার।